হাই বন্ধুরা কেমন আছো আমি এই দেখো ঝাঁকা এই তো গরমের মধ্যে আমার তো গায়ে থাকবে সব সময় গামছা প্রচণ্ড ঘামি বন্ধুরা নিয়ে যাচ্ছি জমিতে ঝাল গাছে অনেকগুলো ঝাল ধরেছে ঝালগুলো তুলে নিয়ে যাব লঙ্কা যাকে বলে তো চলো বন্ধুরা আমি জমিতে চলে এসেছি দরজাটা খুলি তো বন্ধুরা দেখো জমিতে চলে এসেছি এই দেখো এইদিকে আছে কল্লা গাছ আর এদিকে আছে ঝিঙে গাছ তো বন্ধুরা দেখো কি সুন্দর গাছে লঙ্কা ধরেছে আর লঙ্কাগুলো বেশ পুরু হয়েছে তো তুমি তোমাদের দাদা ভাই বললো লঙ্কাগুলো তোলো এই লাইনে অনেকগুলো লঙ্কা গাছে তোমরা দেখতে পাচ্ছ কি না ওই লাইনে আছে পুরো চার পাঁচ কেজি হবে তোলো তো বন্ধুরা লঙ্কাগুলো এখন তুলে দিই এক লাইন আমার ওই পিছনে দেখতে পাচ্ছ পিছনের এক লাইন তোলা হলো এখনও আমার এই যে দেখো গোটা লাইনটা একদম সারি সারি জমির চারি জমির মাঝখানে বনে নিই জমির চারিদিক দিয়ে বনেছে আর তোমাদের দাদা ভাই পাশের জমিটাতে তুলছে আর আমি এই জমিটাতে তুলছি গ্রামের বউদের কথা কিছু করতে হয় দেখো বন্ধুরা বৌদি শুধু ভিডিও করে না বৌদি সমস্ত কাজ করে এ মা গল্প করতে করতে ডালটায় ভেঙে গেলো তোমাদের দাদা ভাই দেখলে আমাকে বকা দেবে দেখো বৌদি কত কাজ করে আমার তোলা দেখো আমি ধীরে ধীরে তুলছি তোমার দাদা বাড়ির এতক্ষণে এক ব্যাগ তোলা হয়ে গেছে শহরের মেয়ে আমি বাবার বাড়িতে এক শতক জায়গাও নেই যে চাষের কাজ বা জমি জায়গা যে করবে কিন্তু শ্বশুরবাড়িতে এসে জমি মানে জমি জায়গা সমস্ত আছে তো সবই করতে হয় শিখেছি আর করতে ভালোও লাগে আসল কথা শোনো নিজের সংসারে নিজে কাজ করব। ভালো লাগবে না বলো আমার স্বামী এখন যেখানে যেভাবে রাখবে আমাকে এখন সেখানে সেভাবে থাকতে হবে স্বামীর ঘরে বাপের বাড়িতে কি করছি না করছি সেটা এখানে এসে বললেও চলবে না বন্ধুরা তাই কিনা বলো আমার স্বামীর ঘরেই আমার স্বর্গ তাই কিনা না আমার তো তাই মনে হয় এখন আর কাজ প্রথম প্রথম জানো তো বন্ধুরা বিয়ের পর পর প্রথম প্রথম আমার এই মানে জমিতে যখন ধান পাকে যখন সর্ষা পাকে যখন পাট হয় তখন কি ভয় লাগতো এগুলো কি করে কি করব পাট চাকর যতই থাক নিজেদের কাজ নিজেদের তো দেখে নিতে হবে তাই কিনা বলো কি ভয় লাগতো বন্ধুরা কেমন করে করব কিভাবে করব আস্তে আস্তে দেখতে দেখতে আর নিজের যদি আগ্রহ থাকে তাহলে সব শেখা যায় সত্যি তাই আমি আগ্রহ করে শিখেছি মন থেকে শিখেছি আর আমি যে কোনো কাজ মন থেকে করি ভালোবেসে করি তো আর বক বক করবো না আস্তে আস্তে লঙ্কাগুলো তুলি পরে দেখাবো তোমাদের কতগুলো লঙ্কা তুলেছি বন্ধুরা দেখো আমাদের সব লঙ্কা তোলা হয়ে গেল